আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিনি পোর্টেবল ওয়াশিং মেশিন নিয়ে এসেছি আপনাদের জন্য। মিনি সাইজ হওয়ায় ক্যারি করতে পারবেন যেকোনো জায়গায়। ছোট্ট সোনামণিদের বা ছোট, ছোট জামা কাপড় আপনারা কিন্তু খুব সহজেই ধুয়ে ফেলতে পারবেন। এইটা দিয়ে কাপড় ধোয়ার সাথে, সাথে কিন্তু আপনারা শুকাতেও পারবেন এই ভিতরের সাদা অংশটার মাধ্যমে এবং এটার সাথে একটা ঢাকনাও আছে আমরা দেখতে পাচ্ছি। ময়লা পানি বের করার জন্য কিন্তু একটা দারুণ পাইপ আছে, সাথে আরো বিভিন্ন মোড আছে, চার্জার আছে। সো ব্যবহারবিধি কিন্তু খুবই সহজ, জীবনকে আরো সহজ করতে আকর্ষণীয় এই মিনি ওয়াশিং মেশিনটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, যত দেরি তত মিস, ঝটপট আমাদের পেজে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।